যাদের লেখা বাংলা সাহিত্যকে গর্বিত করেছে বারবার, আমি সেই দুজন বিশিষ্ট মানুষকে মঞ্চে ডেকে নেব। শ্রদ্ধেয় শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, এবং আমাদের অত্যন্ত প্রিয় কবি সুবোধ সরকারকে আমি অনুরোধ করব তারা তাদের মঞ্চে আসবার জন্য। এবং তার সঙ্গে আমাদের কাব্যায়ন এবং ব্রততী পরম্পরার কর্ণধার ব্রততী বন্দ্যোপাধ্যায় দিদিভাইকেও আমরা মঞ্চে ডেকে নেব। শব্দের বাগানে উৎসব, তাই সেই শব্দ বাগানের ফুল যদি হাতে তুলে না দেওয়া যায় তাহলে কি সেই উৎসব পূর্ণতা পায়? তাই এই বাগানের ফুল দিয়ে সাজানো স্তবক দিদিভাই এখন তুলে দেবেন আমাদের সম্মানীয় অতিথি সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং কবি সুবোধ সরকারের হাতে। সাথে পরম্পরার পক্ষ থেকে কিছু উপহার সামগ্রী এই দুই গুণীজনের হাতে আমরা পৌঁছে দিচ্ছি। আমরা সম্বর্ধনা পর্বেও যাব, একটু জোরে করতালি হবে। এরপরে কবি সুবোধ সরকারের হাতে পুষ্পার্ঘ তুলে দিচ্ছেন ব্রততী বন্দ্যোপাধ্যায়। অরূপদা, এবার কিন্তু আনুষ্ঠানিক উদ্বোধন। আনুষ্ঠানিক উদ্বোধন। আমাদের সামনে একটা বড় পাত্র রয়েছে যেখানে আমরা ফুলের পাপড়ি দিয়ে আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব আমরা সারব। জোরে হাততালি হোক। এবার পুষ্পার্ঘ দিচ্ছেন ব্রততী বন্দ্যোপাধ্যায়। এক অদ্ভুত দৃশ্য আমরা সম্মুখীন করছি, আমরা দেখতে পাচ্ছি। এবার পিসি চন্দ্রের পক্ষ থেকে অভিজিৎ লাহাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো, আর সাথে ডেকে নেব শম্পা সেনগুপ্ত, অর্পিতা ভট্টাচার্য এবং শ্রাবন্তী বসুকে, যারা দীর্ঘ সময় ধরে কাব্যায়ন এবং পরম্পরার পরিচালনা মণ্ডলীতে রয়েছেন। কাব্যায়নের ৩৫ বছর এবং পরম্পরার ১০ বছর আবৃত্তি শিল্পকে নিয়ে দিদির এই দীর্ঘ পথ চলাকে সম্মান জানিয়ে একটি স্মারক উপহার অভিজিৎ লাহা তুলে দেবেন ব্রততী বন্দ্যোপাধ্যায়ের হাতে। পিসি চন্দ্রের পক্ষ থেকে অভিজিৎ লাহা। আরো জোরে। এবার আমি অনুরোধ জানাবো সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে তার মূল্যবান কিছু কথা আমাদেরকে শোনাবার জন্য। ছেলেবেলায় আমার অনেক কিছু হওয়ার ইচ্ছে হতো, কখনো ডাক্তার, কখনো ইঞ্জিনিয়ার, কখনো আবৃত্তিকার, কখনো গায়ক। সেসব দিয়ে কিছুই হলো না, যা হওয়ার তাই হলো। কিন্তু ব্রততী যে কাজটি করছে, বা ব্রততীর মতো আরও অনেকে যারা এই বাচিক শিল্পকে, এখন বাচিক শিল্প বলা হয়, আমরা এক সময় বলতাম শুধুই আবৃত্তি, সেটাকে এমন একটা স্তরে উন্নীত করেছে, এমন একটা জায়গায় নিয়ে গেছে যা এখন একটা বিশেষ শিল্প ধর্ম। তাকে আমার অকুণ্ঠ অভিনন্দন জানাই। খুব পরিশ্রম সাধ্য কাজ সে করেছে। এত মানুষ যেখানে এসছেন এই আবৃত্তি কলা শ্রবণ করতে বা দেখতে, তাতে বোঝা যায় যে কতখানি আকর্ষণীয় হয়ে উঠেছে এই শিল্পটি। তাকে আমার অভিনন্দন তো বটেই, এবং যারা তার
ছাত্রছাত্রী আছেন এখানে যারা তার কাছে শেখেন এবং যারা একটু আগে পারফর্ম করবেন এই মঞ্চে, অসাধারণ সুন্দর একটি উপস্থাপনা, তাদেরকে মুগ্ধ হয়েছি। আরও মুগ্ধ হওয়ার নিশ্চয়ই বিষয়সূচি আছে এরপরে। সুতরাং সবাই মিলে আনন্দে থাকুন, এই শিল্পকে আরও উন্নত করে তুলুন। যত উন্নত হবে, যত মানুষকে আকর্ষণ করবে, ততই আমাদের আনন্দ। সবাইকে আমার নমস্কার জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। গত ৩০ বছরে বাংলা কবিতার জন্য আমি কখনো এত মানুষ দেখিনি। এটা সম্ভব হয়েছে ব্রততী পরম্পরা এবং ব্রততীর জন্য এবং ব্রততীর বন্ধুদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য, এবং সবচেয়ে বড় কথা, আপনারা যারা বাংলা কবিতাকে ভালোবাসেন তারা এই সন্ধে হব এই বিকেলবেলায় আপনারা এসেছেন বাংলা কবিতা শুনতে। এবং আমি আজকে এখানে দাঁড়িয়ে একটা কথা বলতে পারি খুব জোরের সঙ্গে। আমার প্রণম্য শীর্ষেন্দুদা এখানে উপস্থিত আছেন, তার সামনেই আমি বলছি। তিনিও দেখেছেন, দীর্ঘ জীবন তার, বহু জায়গায় তিনি গেছেন, ভারতবর্ষের বহু জায়গায়, বহু শহরে তিনি সাহিত্য পাঠ করেছেন, আলোচনা করেছেন। তিনি জানেন, আপনারাও জানেন, সেটা হচ্ছে ভারতবর্ষে আর কোথাও এরকম কবিতার জন্য মানুষ আসে না। এটা কলকাতাতে সম্ভব, এবং কলকাতার এখানেই আজকে সম্ভব হলো আরো বেশি করে। দোল যেমন উৎসবের দিন, শিমুল পলাশের দিন, তেমনি প্রতিবাদেরও দিন। রবীন্দ্রনাথ ঠাকুরের কথা কাব্যগ্রন্থের অন্তর্গত হরিখেলা কবিতাটি তেমনি একটি কাহিনীমূলক প্রতিশোধের কবিতা বলা যেতে পারে। কবিতাটি কবি রচনা করেছিলেন 1306 বঙ্গাব্দের 9 কার্তিক। এ সময় তিনি রাজপুত ইতিহাসের কাহিনী অবলম্বন করে বেশ কয়েকটি কবিতা রচনা করেন, যেমন মানি, রাজবিচার, নকলগড়, হরিখেলা ইত্যাদি। কবিতাগুলির কাহিনী সূত্র রবীন্দ্রনাথ সংগ্রহ করেন জেমস টডের অ্যানালস অ্যান্ড অ্যান্টিকুইটিজ অফ রাজস্থান গ্রন্থ থেকে। রাজস্থান ভারতবর্ষের এমন একটি রাজ্য, শৌর্যে, বীর্যে, সততায়, দেশাত্মবোধের চরম প্রকাশে যার খ্যাতি সর্বজনবিদিত। পাঠানপতি কেশর খাঁয়ের কাছে পরাজিত হয়ে রাজপুত সেনা কোটা শহর ছেড়ে ফিরে গেল কেতুনপুরে। কিন্তু রাজপুতরা নিজেদের পরাজয় কিছুতেই মেনে নিতে পারেন না। ভুনাক রাজার সাহসিনী রানী প্রতিশোধ নিতে হরি খেলতে নিজের রাজ্যে আহ্বান জানালেন কেশর খাঁকে। বীরাঙ্গনা রাজপুতানী নারী সাহসিকতা ও বুদ্ধিমত্তার সাহায্যে সামান্য কিছু সৈন্য নিয়ে হারিয়ে দিয়েছিল শত্রু সেনাকে, যা আজও অনুপ্রাণিত করে আধুনিক নারী সমাজকে। সংকোচের বিহ্বলতা, নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। পত্র দিল পাঠান কেশর খাঁড়ে, কেতুন হতে ভুনাগ রাজার রানী। লড়াই করি আশ মিটেছে মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া। এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হরি খেলবো আমরা রাজপুতানি। যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি, কেতুন হতে পত্র দিল রানী। পত্র পড়ি কেশর উঠে হাসি, মনের সুখে গোঁফে দিল চারা। রঙিন দেখে পাগড়ি পরে মাথে, সুরমা আঁকি দিল আঁখির পাতে। গন্ধ ভরা রুমাল নিল হাতে, সহস্রবার দাড়ি দিল ঝাড়া। পাঠান সাথে হরি খেলবে রানী, কেশর হাসি গোঁফে দিল
চারা। ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো। বোল ধরেছে আমের বনে বনে, ভ্রমরগুলো কে কার কথা শোনে? গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলোমেলো। কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। যেন চলো চঞ্চল নব পল্লব দল, মর্মরে মোর বনে বনে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। আমার এ গান কোনোদিন শুনিবে না তুমি এসে। আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে। তবুও হৃদয়ে গান আসে, ডাকিবার ভাষা তবুও ভুলি না আমি। তবু ভালোবাসা জেগে থাকে প্রাণে, পৃথিবীর কানে, নক্ষত্রের গানে। তবু গাই গান, কোনদিন শুনিবে না তুমি তাহা জানি আমি। আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে। তুমি জল, তুমি ঢেউ, সমুদ্রের ঢেউয়ের মতন তোমার দেহের বেগ। তোমার সহজ মন ভেসে যায় সাগরের জলের আবেগে। সন্ধ্যা হয় চারিদিকে, শান্ত নীরবতা। সন্ধ্যা হয় চারিদিকে, শান্ত নীরবতা। সন্ধ্যা হয় খড় মুখে নিয়ে এক শালিক যেতেছে উড়ে চুপে। গরুর গাড়িটি যায় মেঠো পথ বেয়ে ধীরে ধীরে। খড় মুখে নিয়ে এক শালিক যেতেছে উড়ে চুপে। গরুর গাড়িটি যায় মেঠো পথ বেয়ে ধীরে ধীরে। আঙিনা ভরিয়া আছে সোনালি খড়ের ঘন স্তূপে। সন্ধ্যা হয় চারিদিকে, শান্ত নীরবতা। পৃথিবীর সব ঘুঘু ডাকিতেছে হিজলের বনে। পৃথিবীর সব রূপ জেগে আছে ঘাসে। পৃথিবীর সব ঘুঘু ডাকিতেছে হিজলের বনে। পৃথিবীর সব রূপ লেগে আছে ঘাসে। পৃথিবীর সব
আকাশে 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 সন্ধ্যা হয় চারিদিকে শান্ত নীরবতা। ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার, দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার, রানার কাজ নিয়েছে সে নতুন খবর, রানার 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 ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো
ছোটে রানার রানার কাজ নিয়েছে সে নতুন খবর রানার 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 জানা জানার বোঝা যে তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার রানার জানা জানার বোঝা যে তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার চলেছে বোঝে ভোরে হয় হয় রানার চলেছে বোঝে ভোরে হয় হয় আরো জোরে হে রানার দরবার দুর্জয় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় মন কত গ্রাম কত পথ ছুটে যায় লাল পূর্ব অবাক রাতের তারারা আকাশে মিটু মিটু করে চায় কেমন করে রানার সবেগে হরিণের মতো যায় অবাক রাতের তারারা আকাশে মিটু মিটু করে চায় কেমন করে রানার সবেগে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভোরে কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবে পৌঁছে ভোরে হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো মা ভয় রানার এখনো রাতের কালো হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো মা ভয় রানার এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভেজে গেছে ঘামে জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয় একা শয্যায় বিনিদ্র রাত জাগে রানার রানার এ বোঝার টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে দিন কবে শেষ হবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকা বোঝা তবুই টাকাকে যাবে না ছোঁয়া পৃথিবীতে আমরা শান্তি চাই আমরা এশিয়ার কৃষক এই পৃথিবীতে আমরা শান্তি চাই আমরা আফ্রিকার শ্রমিক এই পৃথিবীতে আমরা শান্তি চাই আমরা রাশিয়ার শিশু এই পৃথিবীতে আমরা শান্তি চাই আমাদের আজ সকলের সমবেত প্রার্থনা আজ শান্তি এই শান্তির জন্যে মিউনিক শহর করেছে তোলপাড় এই শান্তির জন্যে ইতালির রাজপথে করেছে দীর্ঘ মিছিল এই শান্তির জন্যে নিউ ইয়র্ক শহরে বিক্ষোভ করেছি আমরা অসংখ্য মানুষ এই শান্তির জন্যে আফ্রিকার শিশু প্যালেস্তাইনের যুবক প্যালেস্তাইনের কিশোর আর নামিবিয়ার যুবক কত বিনিদ্র রাত কাটিয়েছি আমরা আবার এই শান্তির জন্যে বাংলার দুঃখিনী মায়ের চোখে ঘুম নেই সবুজ শস্য ক্ষেত সদ্য ফোটা ফুল ও শিশুর হাসির জন্যে পৃথিবী জুড়ে আমরা চাই শান্তি কল্যাণ
শান্তি চাই যারা শিশুদের ভালোবাসে, শান্তি চাই যারা রাঙা গোলাপ ভালোবাসে, শান্তি চাই যারা লুমুম্বা আলেন্দে ও শেখ মুজিবের নিষ্ঠুর মৃত্যুর জন্যে কষ্ট পায়। শান্তি চাই, আমরা শান্তি চাই যারা পিকাসোর গোয়েরনিকার কথা ভাবে। পৃথিবী জুড়ে আমরা শান্তি চাই, শিশুর পদধ্বনির মতো শান্তি, বকুল ঝরে পড়ার মতো শান্তি, রজনীগন্ধার খোলা পাপড়ির মতো শান্তি। আমরা হিরোশিমা নাগাসাকির ব্যথিত আত্মা, আমরা শান্তি চাই। আমরা ভিয়েতনাম ও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদ, আমরা শান্তি চাই। আমরা শোকাহত মায়ের চোখের জল, বোনের ক্রন্দন, স্ত্রীর শোকাশ্রু, আমরা শান্তি চাই। আমরা কবিতা ভালোবাসি, আমরা শান্তি চাই। আমরা শিল্প ও জীবন ভালোবাসি, আমরা শান্তি চাই। আমরা এখনো মানুষের হৃদয় ও মনুষ্যত্বে সমান বিশ্বাসী, আমরা শান্তি চাই। আমরা শান্তি চাই। এই লেখাটার নাম ট্যাক্সিতে এক সন্ধেবেলা। চুমু খাওয়ার আগ মুহূর্তে জানলাতে ঠিক এসে দাঁড়ায়। অনেক কষ্টে ট্যাক্সি পাওয়া, 10টা টাকা বেশি চাইল। তা হোক, এখন অনেকখানি সময় আছে, 7টা সবে। রিচি রোডের মুখ থেকে ভাই সোজা চলুন ভিক্টোরিয়া, নামবো না, জাস্ট একটু ঘুরে রেড রোডটা নিতে পারেন, আপনি চালান বলে আমরা হাতের মধ্যে শক্ত মুঠো। কেউ কারো মুখ দেখতে পাই না, বুকের বোতাম খুলতে থাকে। দেখলে দেখুক, পয়সা দিচ্ছি। ট্যাক্সিওয়ালা আয়না ঘোরায়। হঠাৎ একটা লম্বা ট্রাফিক, সামনে বোধহয় অ্যাক্সিডেন্টই। ঘামছি খুব আর মুখের কাছে মুখ এনেছি। এবার একটা, সেই মুহূর্তে জানলাতে ঠিক ধূপ কিংবা মা মনসা, অনাথ নয়তো বাবার টিভি, মিষ্টি মুখের একটা ছেলে কেবল পয়সা চাইতে থাকে। প্রথমটা ঠিক পাত্তা দিই না, পরে বোঝাই খুচরো নেই রে। মিটার বাড়ে, চুমুর সময় ছড়িয়ে পড়ে খুচরো হয়ে। আমার প্রেমের মধ্যে একটা খুচরো ছেলে এসে দাঁড়ায়। বৃষ্টি পড়ে টিপটিপ, সে ভিজতে থাকে হাত বাড়িয়ে। দিন না দাদা, দিন না দিদির নাকে কান্না নিয়ম মাফিক। সব ট্যাক্সির জানলায় রোজ একটা করে খুচরো ছেলে খিদের মুখে এসে দাঁড়ায় এক মুহূর্ত অনন্তকাল। কি দিই ওকে, যায় না কেন? চোখ দুটো ঠিক কার মতো না? দুই পৃথিবী ভাগ হয়ে যায় এক জানলার এপার ওপার। খিদের মুখে প্রশ্ন হয়ে সবার চুমু আটকে থাকে। আমি একটা কবিতা খুঁজে পেয়েছি, সেটাই, এটা তো একটা বাগান, বাগান নিয়ে আমার একটা কবিতা আছে। সেই কবিতাটা আপনাদের শোনাই। হাওয়া যখন ওঠে, আমবাগানের কথা কখনো জামবাগানে বলতে নেই। তোমার হাতে বিস্ফোরক, কিন্তু তাতে সলতে নেই। হাওয়া যখন ওঠে তখন উঠুক হাওয়া দক্ষিণে, আমি তখন উত্তরে যাই তোমার প্রিয় ফুল কিনে। যে পথে গেছে আগের কবি, সে পথ ধরে চলতে নেই। পায়ের কাছে বিন্না ঘাস, এই ঘাস পায়ে দলতে নেই। শুনতে নেই ভীষণ কথা, আঁচলে ঢাকো বিষণ্ণতা, বিষণ্ণতায় জ্বলতে নেই। আমবাগানের কথা কখনো
জাম বাগানে বলতে নেই। বিরসদিন বিরল কাজ প্রবল বিদ্রোহে এসেছো প্রেম এসেছো আজ কি মহাসমারোহে। বিরসদিন বিরল কাজ একেলা রই অলস মন নীরব এই ভবন কোন। একেলা রই অলস মন নীরব এই ভবন কোন। ভাঙিলে দ্বার কোন সেখন অপরাজিত হে। এসেছো প্রেম এসেছো আজ কি মহাসমারোহে। বিরসদিন বিরল কাজ। প্রকৃতি, ও প্রকৃতি, আরে মেয়েটা গেল কোথায়? কি জানি কি হলো, ঘরে দেখতেও পাইনি। এই যে মা, এই যে এখানেই আছি। কোথায়? এই যে কুয়োতলায়। আশ্চর্য করলি তুই প্রকৃতি। বেলা গেল দুপুর পেরিয়ে, কাঠফাটা রোদ, মাটি উঠেছে তেতে, পা ফেলা যায় না। ঘরের জল কোন সকালে তোলা হয়ে গেছে। পাড়ার মেয়েরা সবাই জল নিয়ে গেল ঘরে। ওই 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 দেখ, ঠোঁট মেলে গরমে কাক ধুকছে আমলকি গাছের ডালে। আর তুই এই বসে খেয়ে রোদ পোয়াচ্ছিস বিনি কাজে। পুরাণ কথা শুনেছি উমা তপ করেছিলেন ঘর ছেড়ে বাইরে রোদে পুড়ে। আচ্ছা তোর কি তাই হলো? হ্যাঁ মা, তপ করছি তো বটেই। অবাক করলে? কার জন্য? যে আমাকে ডাক দিয়েছে। ডাক দিয়েছে? কিসের ডাক? ওই যে আমার মনের মধ্যে বাজিয়ে দিয়ে গেছে, জল দাও। পোড়া কপাল, তোকে বলেছে জল দাও কে শুনি? তোর আপন জাতের কেউ? তাই তো বললেন মা, তিনি আমার আপন জাতেরই। জাত লুকোসনি? বলেছিলি যে তুই চণ্ডালিনী? বলেছিলেন তো। তিনি বললেন মিথ্যে কথা। তিনি বললেন শ্রাবণের কালো মেঘকে চণ্ডাল নাম দিলেই বাকি, তাতে তার জাত বদলায় না, তার জলের ঘোচে না গুণ। তিনি বললেন নিন্দে করো না নিজেকে, আত্মনিন্দা পাপ, আত্মহত্যার চেয়ে বেশি। তোর মুখে এসব কি শুনছি প্রকৃতি? তোর কি মনে পড়েছে পূর্বজন্মের কোনো কাহিনী? মা, এই কাহিনী আমার নতুন জন্মে। শালি তুই, নতুন জন্ম? নতুন জন্ম ঘটলো কবে? সেদিন রাজবাড়িতে বাজলো বেলা দুপুরের ঘণ্টা। প্রকৃতি, ঝাঁ ঝাঁ করছে রোদ্দুর। মা মরা বাছুরটাকে নামাচ্ছিলাম কুয়োর জলে। কখন সামনে এসে দাঁড়ালেন বৌদ্ধ ভিক্ষু, পীত বসন্তার, বললেন জল দাও। প্রাণটা উঠল চমকে, শিউরে উঠে প্রণাম করলেন দূর থেকে। ভোরবেলার আলো দিয়ে তৈরি তার রূপ মা। বললেন আমি চণ্ডালের মেয়ে, কুয়োর জল অশুদ্ধ। তিনি বললেন যে মানুষ আমি, তুমিও সেই মানুষ। সব জলই তীর্থ জল,
যা তাপিতকে স্নিগ্ধ করে, তৃপ্ত করে তৃষিতকে। প্রথম শুনলুম মা এমন কথা, প্রথম শুনলুম, প্রথম দিলুম এক গণ্ডুষ জল, যার পায়ের ধুলোর এক কণা নিতে কেঁপে উঠত বুক। ওরে অবোধ মেয়ে, হঠাৎ এত বড় হলো তোর বুকের পাটা। এ পাগলামের প্রায়শ্চিত্ত করতে হবে। জানিস নে কোন কুলে তোর জন্ম? তোর মুখের কথা শুদ্ধ বদলে গেছে যে, জাদু করেছে তোর কথাকে। কি বলিস, নিজে বুঝতে পারিস কিছু? মা, সমস্ত শ্রাবস্তী নগরে আর কি কোথাও জল ছিল না? এলেন কেন এই কুয়োরি ধারে? একেই তো বলি নতুন জন্মের পালা। আমাকে দান করতে এলেন মানুষের তৃষ্ণা মেটাবার শিরোপা। তার মধ্যে আছে বিশ্বের সকল পথের সব পথিক। মা গো, দিনের পরে দিন চলে যায়, আর তো এলেন না। কোনো কথা না বলে তবু কথা দিয়ে গিয়েছিলেন যে, কিন্তু রাখলেন না কেন সেই কথা? চোখে আমার তৃষ্ণা, ও গো তৃষ্ণা আমার, বক্ষ জুড়ে চোখে আমার তৃষ্ণা। আমি বৃষ্টি বিহীন বৈশাখী দিন, সন্তাপে প্রাণ যায় যে পুড়ে, চোখে আমার তৃষ্ণা। ঝড় উঠেছে তপ্ত হাওয়ায় হাওয়া, মনকে সুদূর শূন্যে অবগুণ্ঠন যায় যে পুড়ে, চোখে আমার তৃষ্ণা। প্রকৃতি, তোর আজকেকার কথা কিছুই বুঝতে পারছি নে। তোকে কি নেশা লেগেছে কি জানি। কি চাস আমাকে সাদা করে বল। আমি চাই তাঁকে। তিনি আচমকা এসে আমাকে জানিয়ে গেলেন আমার সেবাও চলবে বিধাতার সংসারে। এত বড় আশ্চর্য কথা! সেবিকা আমি মা, সেবিকা আমি। এই কথাটি নিন তুলে ধুলোর থেকে তার বুকের কাছে এই ধূত্র ফুলটাকে। মনে রাখিস প্রকৃতি, ওদের কথা কানেই শোনবার, কাজে খাটাবার নয়। অদৃষ্ট দোষে যে কুলে জন্মেছিস তার কাদার বেড়া ভাঙতে পারে এমন লোহার খন্তাও নেই কোনোখানে। অসুচি তুই, তোর অসুচি হাওয়া ছড়িয়ে বেড়াস নে বাইরে। যেখানে আছিস সেইখানটুকুতেই থাক সাবধানে। এই জায়গাটুকুর বাইরে সর্বত্রই তোর অপরাধ। ধন্য আমি মাটির পরে ফুল বলে, দেবতাও গো তোমার সেবা আমার ঘরে ফুল বলে। জন্ম নিয়েছি ধুলিতে
দাও ভুলিতে, নাই ধুলি মোর অন্তরে, নাই নাই ধুলি মোর অন্তরে, ফুল বলে। বাছা, বাছা কিছু কি কিছু কিছু বুঝতে পারে তোর কথা? তুই মেয়ে মানুষ, সেবাতেই তোর পুজো, সেবাতেই তোর রাজত্ব। এক নিমেষে জাত ডিঙিয়ে যেতে পারে মেয়েরাই। বুঝবে না মা, তুমি বুঝবে না, বুঝবে না। আমি বুঝেছি, এতদিন পরে সেই আমাকে প্রথম চিনেছে। সে বড় আশ্চর্য। ওগো তোমার চক্ষু দিয়ে মেলে সত্য দৃষ্টি, ওগো তোমার চক্ষু দিয়ে আমার সত্য রূপ প্রথম করেছ সৃষ্টি, ওগো তোমার চক্ষু দিয়ে। তোমায় প্রণাম, তোমায় প্রণাম, তোমায় প্রণাম শতবার। তাকে চাই মা, তাকে চাই, নিতান্তই চাই। তার সামনে সাজিয়ে ধরতে চাই আমার এ জন্মের পূজার ডালি। অসুচি হবে না তাতে তার চরণ। দেখুক সবাই, দেখুক সবাই আমার স্পর্ধা। গৌরব করে বলতে চাই আমি তোমার সেবিকা। নইলে নইলে সংসারে সবারই পায়ের কাছে চিরদিন বাঁধা পড়ে থাকতে হবে দাসী হয়ে। এসব কথা বলে লাভ কি প্রকৃতি? মেঘ আপনি আসে তো আসে, না আসে তো আসেই না। ক্ষেত খন্দ যদি শুকিয়ে যায় তাতে কার কিসের গরজ? আমরা আকাশে তাকিয়ে থাকি, আর কি করতে পারি? সে হবে না মা, সে হবে না। তাকিয়ে বসে থাকবো না। মন্তর জানিস তুই? সেই মন্তর হোক আমার বাহু বন্ধন, আনুক তাকে টেনে। ওরে সর্বনাশী, বলিস কি, বলিস কি তুই? সাহস কেবলই বাড়ছে দেখি। আগুন নিয়ে খেলা, এরা কি সাধারণ মানুষ? মন্তর খাটাবো এদের পরে, শুনে বুক কেঁপে ওঠে। আমি আর কোনো ভয় করি না প্রকৃতি। ভয় করি আবার যাব নেমে, আবার আপনাকে ভুলবো, আবার ঢুকবো আধার কোঠায়। সে যে মরণেরও বাড়া। আনতেই হবে তাকে, আনতেই হবে তাকে। এত বড় কথা এত জোর দিয়ে বলছি, এ কি আশ্চর্য নয়? এই আশ্চর্য তো ঘটিয়েছে সে। আরো আশ্চর্য কি ঘটবে না? আসবে নাকি আমার পাশে, আমার আমার আধো আঁচলে বসবে না? তাকে আনতে পারি হয়তো। তুই তুই তার মূল্য দিতে পারবি? তোর কি কিচ্ছুই থাকবে না বাকি? না, কিছুই থাকবে না। আমার জন্ম জন্মান্তরের সেই দায় কিচ্ছুই থাকবে না। একেবারে সমস্ত মিটিয়ে দিতে পারলেই বেঁচে যাই। তাই তো চাই তাকে মা। আমি তারে জানি, তারে জানি, আমায় যে জন আপন জানে, তারে জানি। আমি তারে জানি, তারে জানি, আমায় যে জন আপন জানে, তারে জানি। তারে দানে দাবি আমার, যার অধিকার আমার দানে, তারে জানি। যে আমারে চিনতে পারে, সেই চেনাতে চিনি তারে গো। একই আলোচনার পথে তার প্রাণে আর আমার প্রাণে, তারে জানি। সাপ লাগার ভয় করিস নে তুই? সাপ তো লেগেই আছে জন্মকাল থেকে। এক সাপের বিষে আর এক সাপের বিষ ক্ষয় হয়ে যায় মা। কোনো কথাই শুনবো না তোর, কোনো কথা শুনবো না, শুনবো না মা, শুনবো না। শুরু করে দে মন্ত্র, পারবো না আর দেরি সইতে। আচ্ছা আচ্ছা, তাহলে কি নাম তার বল? তার নাম আনন্দ। আনন্দ? ভগবান বুদ্ধের শিষ্য? হ্যাঁ, সেই ভিক্ষু।
তুই আমার বুক চেরা ধন, আমার চোখের মনি। তোর কথাতেই এত বড় পাপে হাত দিচ্ছি প্রকৃতি। কিসের পাপ? যিনি সবাইকে কাছে আনেন তাকে কাছে আনবো, তাতে দোষ হয়েছে কি? ওরা পুণ্যের জোরে টেনে আনেন মানুষকে, আমরা মন্তর পড়ে টানি, পশুকে টানে যে ফাঁসে, আমরা মথন করে তুলি পাক। ওগো ওগো তুমি মহাপুরুষ, অপরাধ করবার শক্তি আমার যত, ক্ষমা করবার শক্তি তোমার তার চেয়ে অনেক বেশি। প্রভু প্রভু, অসম্মান করতে বসেছি, তবু প্রণাম গ্রহণ করো। কিসের ভয় তোমার মা? মন্ত্র আমিই পড়ছি মায়ের মুখ দিয়ে। আমার বেদনা যদি আনে তাকে টেনে, আর তাই যদি হয় অপরাধ, তবে করবই অপরাধ, করবই। করুণা মহানব योचन्त सुध्याव्यार यानलोचना। মাঠপাড়ের রাস্তা দিয়ে ওই যে কারা চলেছে প্রকৃতি, পিত বাসন করা। তাই তো মা, ও যে দেখছি সংঘের সব শ্রমণ। শুনছো না, শুনছো না পড়ছেন মন্ত্র? মা, মাগো, ওই যে তিনি চলেছেন সবার আগে আগে। এই কুয়োতলার দিকে ফিরেও তাকালেন না। আর একবার তো বলে যেতে পারতেন, জল দাও। মনে হয়েছিল আমাকে উনি ফেলে যেতে পারবেন না। আমি যে ওর নিজের হাতের নতুন সৃষ্টি মা। বাছা বাছা, ভুলে যা, ভুলে যায় সমস্ত কিছু। তোর এক নিমেষের স্বপ্ন ভেঙে দিয়ে ওরা যাচ্ছে চলে। চাক চাক, যা টেকবার নয় তা যত শীঘ্র যায় ততই ভালো। তোর কষ্ট দেখতে পারিনি প্রকৃতি। ওঠ ওঠ ওঠ, তুই আনবই তাকে মন্ত্র পড়ে, নিয়ে আসবো ধুলোর পথ দিয়েই। কিছু চাই না বলার অহংকার ভাঙবো তার, চাই চাই বলেই আসতে হবে তাকে ছুটে। ভাবনা করিস নে, ভাবনা করিস নে প্রকৃতি, অসাধ্য হবে না। তোকে দেব মায়া দর্পণ, সেইটি হাতে নিয়ে নাচবি, তার ছায়া পড়বে তাতে, সেই আয়নাতেই দেখতে পাবি কি হলো তার, কত দূর সে এলো। এখনো এখনো ভেবে দেখ, ভেবে দেখ। ওঠ প্রকৃতি, মাঝখানে তো আটকে উঠবে না ভয়ে। ধৈর্য থাকবে তোর, মন্ত্রের বেগ চড়ে যাবে যখন, হঠাৎ ঠেকাতে গেলে আমার প্রাণ বেরিয়ে যাবে। জলবার জিনিস সমস্ত যাবে ছাই হয়ে, তবে নিবে আগুন, এই কথাটা মনে রাখিস। তুই ডরছিস কার জন্যে মা? সে কি তেমনি মানুষ? কিছুতে কিছু হবে না তার। শেষ পর্যন্ত আসুক সে চলে, আগুনের পথ মারিয়ে মারিয়ে। আমি মনের মধ্যে দেখতে পাচ্ছি সামনে প্রলয়ের রাত্রি, মিলনের ঝড়, ভাঙনের আনন্দ। হৃদয়ে মন্ত্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু উঠিল কুঞ্চিত, হলো রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে। হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত, হলো রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে। বুক ফেটে যাবে মা, বুক ফেটে যাবে। আমি দেখব না, আমি দেখব না, হয় না, আমি দেখতে পারবো না। কি ভয়ঙ্কর দুঃখের ঘূর্ণিঝড়। বৃহস্পতি শেষকালে কি মরমর করে লুটবে ধুলোয়, অভ্রভেদী গৌরব তার পড়বে ভেঙে। দেখ বাছা দেখ, এখনো যদি বলিস ফিরিয়ে আনবার চেষ্টা করি আমার মন্ত্রকে, তাতে আমার নাড়ি ছিঁড়ে যায় যদি, যাক যায় নিজের প্রাণ সেও ভালো। মাগো, কিন্তু কিন্তু ওই মহাপ্রাণ রক্ষা পাক। মাগো, ভয় নেই মা, মাগো আর একটু শুয়ে থাক, একটুখানি, বেশি দেরি নেই, আর বেশি দেরি নেই। মন্ত্রের সব অঙ্গ পূর্ণ করেছি প্রকৃতি,
এতে বজ্রপানে ইন্দ্রকে আনতে পারতো টেনে, তবু তবু দেরি হচ্ছে। কি মরণান্তিক যুদ্ধই চলছে। কি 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 দেখেছিলি তুই আয়নাতে বল? যে দুঃখের রূপ দেখেছি সে তো তার একলার নয়, সে যে আমারও, আমাদের দুজনের। ভীষণ আগুনে গলে মিশেছে সোনার সঙ্গে তামা। ভয় হলো না তোর মনে? ভয়ের চেয়ে অনেক বেশি। মনে হলো দেখলুম সৃষ্টির দেবতা, প্রলয়ের দেবতার চেয়ে ভয়ঙ্কর। আগুনকে চাপকাচ্ছেন তাঁর কাজে, আর আগুন কেবলই গোমরাচ্ছে, গর্জাচ্ছে। হে মহাদুঃখ, হে রুদ্র, হে ভয়ঙ্কর, ও হে শঙ্কর, হে প্রলয়ঙ্কর, হোক জটা নিঃসৃত অগ্নিভুজঙ্গম, দংশনে জর্জর স্থাবর জঙ্গম, ঘন ঘন ঝন ঝন ঝননন ঝননন পিনাকটঙ্কর। হে মহাদুঃখ, হে রুদ্র, হে ভয়ঙ্কর, ও হে শঙ্কর, হে প্রলয়ঙ্কর, হে প্রলয়ঙ্কর। কিরকম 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 দেখলি তোর ভিক্ষুকে? দেখলুম তার অনিমেষ দৃষ্টি বহু দূরে তাকিয়ে, গোধূলি আকাশের তারার মতো। মা, ইচ্ছে হলো আপনার কাছ থেকে চলে যাই অনন্ত যোজন দূরে। তুই আয়নার সামনে যখন নাচছিলি তিনি দেখতে পাচ্ছিলেন? ছি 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 ছি, ধিক ধিক, কি লজ্জা! মনে হচ্ছিল থেকে থেকে চোখ লাল হয়ে উঠছে, অভিশাপ দিতে যাচ্ছেন। আবার তখনই পা দিয়ে মারিয়ে দোলে ফেলছেন রাগের অঙ্গারগুলো। শেষকালে দেখলাম তার রাগ ফিরল কাঁপতে কাঁপতে শেলের মতো নিজের দিকে। বিঁধল গিয়ে মর্মের মধ্যে। মা, আর পারছি নে বাচ্চা, আর পারছি নে। মন্ত্র দুর্বল হয়ে এলো, আমার প্রাণ ও শরীর এসেছে অবশ হয়ে। দুর্বল হলে চলবে না মা, দুর্বল হলে চলবে না। দিস রে, হাল ছেড়ে দিস রে। ফেরবার দিকে মুখ ফিরিয়েছেন বা বাঁধনে শেষ টান পড়েছে। হয়তো টিকবে না, হয়তো বেরিয়ে যাবে না আমার এই জন্মের সংসার থেকে। আর পাবো না নাগাল কিছুতেই। তখন আমারই স্বপ্নের পালা, আবার চণ্ডালিনীর মায়ামূর্তি। পারবো না সইতে সেই মিথ্যে। মা, পায়ে পড়ি মাগো, দিয়ে একবার তোর সমস্ত শক্তি, একবার শুরু কর তোর বসুন্ধরা মন্ত্র। টলতে থাক পুণ্যবানদের তৃষিত স্বর্গলোক। পবিত্র জানি যে তুমি, পবিত্র জন্মভূমি, মানব কন্যা আমি যে ধন্য, প্রাণের পুণ্যে ভরা। জননী বসুন্ধরা আমি, তোমারি মাটির কন্যা। জননী বসুন্ধরা। প্রভু, এসেছ আমাকে উদ্ধার করতে, তাই তো এত দুঃখই পেলে। ক্ষমা করো, অসীম গ্লানি পদাঘাতে দূর করে দাও। টেনে এনেছি তোমাকে মাটিতে, নইলে কেমন করে আমাকে তুলে নিয়ে যাবে তোমার পুণ্যলোকে? ওগো নির্মল, পায়ে তোমার ধুলো লেগেছে, সার্থক হবে সেই ধুলো লাগা। আমার মায়া আবরণ পড়বে খসে তোমার পায়ে, ধুলো সব নেবে মুছে। জয় হোক